গেমিং গেমিংয়ের কথা বলতেই আমাদের মনে পড়ে বাবা মায়ের কাছে কম্পিউটার কিনে দেওয়ার জেদ করা বা পাড়ার সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইনে মাল্টিপ্লেয়ার গেম খেলার জন্য ভিড় করা। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেক বদলেছে। বর্তমানে ঘরে বসে স্মার্টফোনে পাবজি, ফ্রি ফায়ার, তাছাড়াও আরও যেসব মাল্টিপ্লেয়ার গেম রয়েছে সেগুলো আমরা এনজয় করি। কিন্তু ইমোশান হচ্ছে পিসি গেমিং। সেটা যারা পিসি গেমিং করেছেন তারাই ভালো জানবেন। তা সেটা অ্যাসাসিন ক্রিড হোক বা সিএসগো, পিসি গেম খেলার একটা মজাই আলাদা। কিন্তু স্মার্টফোন যেরকম আমরা আমাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী আমরা কিনে ফেলি, সেক্ষেত্রে আমাদের কাছে অনেক অপশান থাকে, কিন্তু আমাদের নিজস্বতা সেখানে কম থাকে। আমরা নিজেদের পছন্দ মতো পার্টস সেখানে চুজ করতে পারি না, যেরকম ল্যাপটপে। কিন্তু যখন একটা পিসি বিল্ড করি আমরা নিজে থেকে, বিশেষ করে গেমিংয়ের জন্য, সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ নিজস্বতা থাকে। আমরা নিজেরা কোন পার্ট চুজ করব সেটা পিক আপ করতে পারি। তবে সেক্ষেত্রে আমাদের পিসি বিল্ডিংয়ের ওপর একটু নলেজ থাকা দরকার। সেক্ষেত্রে যেরকম আমাদের পকেটও কিছুটা বাঁচে, তাছাড়াও আত্মতৃপ্তিও ঘটে। সেজন্য পিসি গেমিংয়ের জন্য আমাদের কিছু বেসিক পিসি বিল্ডিং নলেজ প্রয়োজন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গেমিং পিসি তৈরি করার জন্য আপনাদের বেসিক কী কী নলেজ প্রয়োজন, পিসির বিভিন্ন পার্টসের ব্যাপারে, কোন পার্টসটা কিভাবে কাজ করে, আর কোন পার্টটা আপনাদের বাজেট অনুযায়ী কিনলে সেটা সবচেয়ে বেশি ভ্যালু ফর মানি হবে। তাই বন্ধুরা, ভিডিওটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ। তাই ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, গেমিং পিসি বিল্ড করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে গ্রাফিক কার্ড। সিপিইউ কী করে? আমরা যখন কোনো মাল্টিপ্লেয়ার অনলাইন গেম খেলি, সেক্ষেত্রে আমাদের অবস্থান, আমাদের ম্যাপে আমাদের চারপাশে কী কী রয়েছে সেগুলোকে দেখায় বা আমাদের ইনপুটগুলোকে গ্রহণ করে সিপিইউ। কিন্তু সেটাকে প্রসেস করে আমাদের সামনে রেন্ডার করে, বা আমাদের যে গ্রাফিক কোয়ালিটি আমরা যেটা চুজ করেছি, বা সেটা 2K-তে করছি, 1080p না 4K, সেই অনুযায়ী আমাদের সামনে ডিসপ্লেতে সেটা রেন্ডার করে গ্রাফিক কার্ড। ভিডিও গেমিংয়ের জন্য, পিসি গেমিংয়ের জন্য গ্রাফিক কার্ড হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয়। এক্ষেত্রে গ্রাফিক কার্ড কেনার সময় আমাদের কিছু জিনিসের দিকে অবশ্যই লক্ষ্য দিতে হবে। প্রথমত, গ্রাফিক কার্ডের ক্লক স্পিড। গ্রাফিক কার্ডের ক্লক স্পিড যত বেশি হবে, স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন গ্রাফিক কার্ডটা তত পাওয়ারফুল হবে। গ্রাফিক কার্ডের মধ্যে যে জিপিইউ থাকে, তার প্রত্যেকটা কোর, জিপিইউ এর মধ্যে অনেকগুলো কোর থাকে, গ্রাফিক কার্ডে প্রচুর কোর থাকে। সেই প্রত্যেকটা কোর কত ফ্রিকোয়েন্সিতে চলবে, কত দ্রুত সেটা চলবে, সেটা ডিপেন্ড করে ক্লক স্পিডের ওপর। আর দ্বিতীয়ত যে জিনিসটার উপর নির্ভর করে সেটা হচ্ছে ভির্যাম বা ভিডিও র্যাম। যেরকম আমাদের কম্পিউটারে র্যাম থাকে, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, সেরকমই গ্রাফিক কার্ডের মধ্যে থাকে ভিডিও র্যাম বা ভিডিও র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। এই ভিডিও র্যাম কী করে? ভিডিও র্যাম পুরো গ্রাফিক্সের সমস্ত জিনিসটাকে ওর মধ্যে স্টোর করে ধরে রাখে। এবার বলবেন যে কত জিবি ভিডিও র্যাম আমরা নেব? সেটা জানার আগে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা যে ভিডিও র্যামটা নিচ্ছি গ্রাফিক কার্ডে, সেটা যেন অবশ্যই GDDR6-এর হয়, না হলে অবশ্যই যেন মিনিমাম GDDR5-এর হয়। তার নিচে যেন কখনোই না হয়। তা না হলে গ্রাফিক কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এপিইউ কিনতে পারেন। এবার বলি কত জিবি ভির্যাম আমাদের প্রয়োজন। একটা জেনারেলাইজ রুল রয়েছে। যদি আপনি 1080p ভিডিও গেমিং করেন, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 4 GB ভিডিও র্যামের প্রয়োজন। অবশ্য আমি প্রত্যেকটা বলছি মডার্ন AAA টাইটেলস গেমগুলো খেলার জন্য। যদি বলেন 2K গেমিং করবেন বা 1080p গেমিং করবেন উইথ এইচডি টেক্সচার, গেমিংয়ের যে টেক্সচার সেগুলো হাই রাখতে চান, সেক্ষেত্রে আপনাদের 6 GB ভিডিও র্যামের প্রয়োজন। যদি আপনি 4K গেমিং করতে চান বা 2K-তে হাই টেক্সচার অন করতে চান, সেক্ষেত্রে 8 GB ভিডিও র্যামের প্রয়োজন। তার বেশিও আপনারা চুজ করতে পারেন আরও স্মুথ পারফরমেন্সের ওপর।
বন্ধুরা, এরপর আমরা কথা বলবো র্যামের ব্যাপারে। র্যাম হচ্ছে আমাদের কম্পিউটারের শর্ট টার্ম মেমোরি। এটা খুব পাওয়ারফুল এবং আমাদের কম্পিউটারের পিসি গেমিংয়ে অনেক পারফরমেন্স এটার জন্য ইমপ্রুভ হয়। তবে যে পরিমাণ আমাদের র্যাম প্রয়োজন সেই পরিমাণে র্যাম লাগালে সেটা কিন্তু পারফরমেন্স অনেক ইমপ্রুভ করে। ধরুন আপনাদের প্রয়োজন 8 জিবি র্যামের, সেখানে আপনি 32 বা 64 জিবি র্যাম লাগিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু ফালতু হবে। সেটা আপনাদের পকেটের ওপর বেফালতু চাপ সৃষ্টি করবে, দাম বেড়ে যাবে পিসির। যতটা প্রয়োজন সেই অনুযায়ী র্যাম আপনাদের লাগানো উচিত। এবার বলি র্যাম কেনার সময় আমাদের কী কী দেখতে হবে বা কীভাবে র্যামটাকে সেট আপ করতে হবে। র্যামকে কিন্তু অবশ্যই আপনারা ডুয়েল চ্যানেলে লাগাবেন। তাছাড়াও আপনারা র্যাম কিন্তু হাই ফ্রিকোয়েন্সি র্যাম কেনার চেষ্টা করবেন, 32 বা 36 মেগাহার্জের, 3200 বা 3600 মেগাহার্জের। এবার কী করে জানবেন যে আপনাদের যে সিপিইউ সেটা কত মেগাহার্জ সাপোর্ট করে? সেটার জন্য আপনারা সিম্পলি গুগল করতে পারেন। ধরুন আপনি কিনছেন Ryzen 5 3600 প্রসেসর, তো Ryzen 5 3600 প্রসেসরের জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন Ryzen 5 3600 র্যাম সাপোর্ট। সেখানে আপনি অপশান দেখতে পাবেন, সেখানে AMDর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে আপনাকে দেখিয়ে দেবে যে কত ফ্রিকোয়েন্সি র্যাম অবধি আপনার প্রসেসর সাপোর্ট করে। সেই অনুযায়ী আপনারা র্যাম চুজ করুন। ইন্টেলের ক্ষেত্রেও একই, ইন্টেলের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও আপনারা একই জিনিস দেখতে পাবেন। এবার আপনাদের বলি যে আপনারা যে র্যামটা কিনবেন সেটা কত জিবি মিনিমাম। মডার্ন AAA টাইটেলের জন্য মিনিমাম, যদি বাজেট কম থাকে, এক্ষুনি 8 জিবি র্যাম মিনিমাম। আর রেকমেন্ড করব আমি 16 জিবি র্যাম কেনার জন্য। সেটাকে ডুয়েল চ্যানেলে 8 জিবি করে 16 জিবিতে আপনারা লাগাবেন। তবে যদি আপনারা আরও কোনো মাল্টিটাস্কিং করতে চান বা ভিডিও এডিটিং করতে চান, সেক্ষেত্রে 32 জিবি র্যাম আপনারা লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। এটা ভিডিওর প্রথম পার্ট। আজকে যেহেতু আমার বার্থডে 30 নভেম্বর, তো সেজন্য 30শে নভেম্বর আমার জন্মদিনের দিন। আজকে আমার গেমিংয়ের প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে, সেজন্যই এই সিরিজটা শুরু করলাম। এটা দুটো পার্ট আছে। আজকের পার্টে মূলত আমি বললাম গ্রাফিক কার্ডের ব্যাপারে এবং র্যামের ব্যাপারে। পরের দিন একটা ভিডিওতে আমি কথা বলবো আরও যে পার্টগুলো রয়েছে, যেমন প্রসেসর, মাদারবোর্ড, তাছাড়া কী ধরনের মনিটর নেবেন, সেই ব্যাপারে সমস্ত ডিটেল নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের টেক ভিডিও দেখার জন্য অবশ্যই দ্য আরবান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নিন। ততক্ষণের জন্য গুড বাই, আলভিদা।